Okay, so this is our, you know that fourth class of this writing session. So I'm going to talk with you about connector or linking words. Here you can see written English connector or linking words এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ বড় বড় বাক্য তৈরিতে লিঙ্কিং ওয়ার্ড যুক্ত করেই বাক্যের পূর্ণতা দেওয়া সম্ভব হয়। ফর এক্সাম্পল, he works hard, however he doesn't earn a lot of money. সে কঠোর পরিশ্রম করে, তথাপি তথাপি মানে হচ্ছে তারপরেও, মানে কঠোর কঠোর পরিশ্রম করা সত্ত্বেও সে প্রচুর উপার্জন করে না। তো এখানে হাউএভার একটি লিঙ্কিং ওয়ার্ড, এটি যুক্ত করেই কিন্তু বাক্যটিকে পরিপূর্ণ ও সঠিক ভাবার্থ দিয়ে লেখা সম্ভব হয়েছে। তো এই কানেক্টর গুলোর ব্যবহার আমাদেরকে বুঝতে হবে ভালোভাবে ইন ডিটেলসে। আচ্ছা, গত ক্লাসের পিডিএফ ফাইলটা মনে হয় আমি দেইনি আপনাদের, তাই না? এই যে জেরান ইনফিনিটিভ পার্টিসিপলের, এটা আমি পাঠিয়ে দিব। ওকে, সো এটা এটা আমি পাঠিয়ে দিব। ওকে, তো দেখেন কানেক্টর অর লিঙ্কিং ওয়ার্ডস ওয়ান, হিয়ার ইউ ক্যান সি, এটা খুবই ভালোভাবে একটু বুঝবেন আপনারা। জাস্ট ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হিয়ার। অতিরিক্ত তথ্য প্রদান করতে তথা আগের বক্তব্যের সঙ্গে আরো বক্তব্য সংযুক্ত করতে যে ধরনের ওয়ার্ড ব্যবহৃত হয়, ফর এক্সাম্পল ইন অ্যাডিশন টু, ফার্দারমোর, মোরওভার, বিসাইডস, বাই দ্য ওয়ে, by the by, anyway, not only but also. So these are the connector or linking words. If you would like to express extra information in your sentences, you have to use that kinds of linking words. Please follow this class attentively. I am requesting to all of you. For example, if I talk about a sentence, nowadays everyone should learn English for doing higher studies on science and technology. Moreover, I can say that, moreover, English should be learned for going abroad. English should be learned for going abroad. In addition to, English must be learned for getting a good job. So in this way, here you can see, I'm talking about English and I am going to give more effort on this subject, that is English. So when you will give extra information about a particular things, you will add extra information about a particular things, you should use that kinds of linkers or transitional word. In addition to, furthermore, moreover, besides, by the way, by the by, anyway, not only but also. You can also say that not only for going abroad, but also for doing higher studies, you should learn English. Have you understood what I have said? I have given you practical example of these linkers. Okay. So here you can see another example. Our manager is totally incompetent. Furthermore, or moreover, he always arrives late for work. Furthermore, or moreover, he always arrives late for work. আমাদের ম্যানেজার পুরোপুরি অযোগ্য, ইনকম্পিটেন্ট, অযোগ্য। তাছাড়া সে সর্বদা কাজে দেরি করে আসে। By the way, or by the by, or anyway, could you please make the dinner for all of us today? Could you please make the dinner for all of you, for all of us today? প্রসঙ্গক্রমে বলছি, বাই দা ওয়ে, বাই দা বাই অর এনিওয়ে, অর্থটা কি? প্রসঙ্গক্রমে বলছি। এগুলো জানতে হবে, কিন্তু আমি যখন একটার সঙ্গে আরেকটা সেন্টেন্স কানেক্ট করব, when you will connect one sentence to another sentence, you need to know about these linkers. তুমি কি আমাদের সবার জন্য রাতের খাবার প্রস্তুত করতে পারবে? I improved not only my speaking but also my writing through the course. I improved not only my speaking but also my writing through the course. So in this way, I am telling you again that if you would like to add extra information in your sentences, if you will give another example, if you will mention another benefits or effects
about a particular things, you should use these kinds of linkers. I'm reading it again that in addition to, furthermore, moreover, by the way, by the by, anyway, not only but also, not only but also. Then here you can see connector or linking word to, connector or linking word to. So here you can see কারণে, ফলে, ফলশ্রুতিতে, এভাবে, এ কারণে ইত্যাদি বোঝাতে as a result, for this reason, thus, that is হয়, consequently, therefore, so, hence এগুলো ব্যবহৃত হয়। কোন জন্য, কিসের জন্য এটা হয়? কারণে, ফলে, ফলশ্রুতিতে, ফলশ্রুতিতে, এভাবে বা এ কারণে, as a result, as a result, for this reason, thus, that is হয়, consequently, therefore, therefore. Okay, so here you can see there is no fighting and consequently no casualties at all. There was no fighting and consequently no casualties at all. সেখানে কোনো মারামারি হয়নি, ফলশ্রুতিতে কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। It's it's already very late at night, hence you must go to bed. Hence অতঃপর বা এবার অনেক রাত হয়েছে, it's already very late at night, hence you must go to bed. অতঃপর তুমি বেডে ঘুমাতে যাও। নোহা হার্ডলি স্টাডি, হার্ডলি মানে খুবই কম, একটা নেগেটিভ মিনিং দেয়। নোহা খুবই কম পড়াশোনা করে, দ্যাট ইজ হয়, এ কারণেই শি ফেইল টু পাস দ্য এক্সাম, শি ফেইল টু পাস দ্য এক্সাম। ওকে, for example, I can also say, I mean, in our presentation or in our speeches, I can also use these linkers or connectors. For example, if I can say that many students nowadays take different kinds of unhealthy food from roadside. So as a result, they suffer in lot of diseases. I can say as a result, or I can also say that for this reason, for this reason, they cannot concentrate to their own study. Thus, thus মানে কি? এইভাবে। Thus, thus many students fall down from their school or college for their sickness or for their diseases. That is why, that is why we should be aware about, we should be aware. That is why, that is why মানে কি? এ কারণেই বা এইভাবেই we should be aware, আমাদের সতর্ক হওয়া উচিত, to avoid, to avoid different kinds of unhealthy and street food. Okay, consequently, consequently এর মানে কি? যে একইভাবে বা ফলশ্রুতিতে, ফলশ্রুতিতে, consequently ওয়ার্ডটা বুঝতে হবে আগে। consequently ফলশ্রুতিতে, if we, if we can make our people to avoid unhealthy food, many students can get relief. They won't be able to take unhealthy food. Therefore, we can build up a good nation. Hence, hence, or so, so, in this way, government also can take initiative or proper step to conscious other citizen to avoid unhealthy food. সো এই যে ওয়ার্ড গুলোকে আমি ইউজ করলাম সেন্টেন্সের ভিতরে, এইভাবে প্র্যাকটিক্যাল ইউজটা আমাকে বুঝতে হবে, যে আমরা যে লিঙ্কার্স গুলোকে ব্যবহার করতেছি সেগুলোকে কিভাবে প্র্যাকটিক্যালি ব্যবহার করতে পারি। তাহলে কানেক্টর অর লিঙ্কিং ওয়ার্ডস টু কি কি বলছে? অ্যাজ আ রেজাল্ট,
for this reason, thus, that is হয়, consequently, therefore, so, hence. ক্লাস শেষে আপনারা আরেকবার দেখবেন তো, এগুলো পড়তে হবে, কিন্তু না দেখলে মনে থাকবে না আপনাদের। এই যে এখন করছেন, এইভাবে রেখে দিলে হবে না, আরেকবার একটু নিজেদের করতে হবে, নিজেদের বুঝতে হবে, তাহলে পারবেন। এই যে আমি মুখে মুখে যে এক্সাম্পল গুলো দিচ্ছি, এগুলো লিখতে গেলে আর অনেক টাইম লাগে, বাট আপনারা নিজেরা একটা ছোট প্যারাগ্রাফ লিখবে, এই এক একটা লিঙ্কার্স এর উপর ডিপেন্ড করে নিজেরা কিছু কিছু মানে ছোট ছোট প্যারা 4-5টা সেন্টেন্স লেখেন এই লিঙ্কার্স গুলোকে কানেক্ট করে। পারবেন না? বুঝতে পারছেন আমি কি বলছি? এই যে আমি যেভাবে কথাগুলো বলছি, আমি তো বানিয়ে বলতেছি আমার মুখ দিয়ে। হ্যাঁ, তো নিজেরা বানানোর চেষ্টা করবেন, এক একটা সিচুয়েশনের উপর, এক একটা থিমের উপর ডিপেন্ড করে ইউ ক্যান মেক ইট। সো হিয়ার ইউ ক্যান সি কানেক্টর অর লিঙ্কিং ওয়ার্ডস 3, উদাহরণ প্রদান করতে। কি জন্য এটা? উদাহরণ। হ্যাঁ, উদাহরণ প্রদান করতে যে সমস্ত লিঙ্কিং ওয়ার্ড ব্যবহৃত হয়, দ্যাট ইজ, ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, নেমলি, সাচ অ্যাজ, ইন আদার ওয়ার্ডস, লাইক। ওকে, for example, if I tell you that, can you tell me how to keep in good health? So you can say that there are so many ways to keep in good health. For example, for keeping in good health, we should take balanced diet. আমাদের সুষম খাবার খাওয়া উচিত। We should take or we should eat balanced diet. As well as for keeping in good health, we should maintain some hygienic rule, such as we should not use others' towel and cloth. We should wash our hand before having anything. We also should wash our body every day with soap. In other words, for keeping in good health, I can also say that, in other words, for keeping in good health, we also should play some outdoor game that is very helpful for building up our physical health. For instance, we can play football, cricket, badminton, and others outdoor games. দেখছেন, একটা আমি ইউজ করতে পারি নেমলি, এটা বাদা সবগুলো নিয়ে বলছি, তো এগুলো তো আপনারা বোঝেন যে কিভাবে আমাকে ইউজ করতে হবে, তাই না? বুঝতে পারছেন না? তো এরকম চেষ্টা করবেন নিজেরা একটা ছোট ছোট প্যারাগ্রাফ তৈরি করা, 3 লাইন, 4 লাইন, 5 লাইন, যা হোক, যে কয়টা লিঙ্কার্স আছে সেগুলোকে কানেক্ট করে। পারবেন না? বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? কথাগুলো বুঝতে পারছেন? নিজের একটু তৈরি করবেন, দেখবেন হবে। প্র্যাকটিক্যালি কাজ না করতে পারলে এইভাবে রেখে দিলে কখনোই ডেভেলপ করা সম্ভব না, জিনিসগুলোকে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। সো হিয়ার ইউ ক্যান সি, when I go campaign, I bring lots of things, for example or for instance, namely such as like a fishing rod, মানে এটা হচ্ছে মাছ ধরার বড়শি, ম্যাসেজ অ্যান্ড আ স্লিপিং ব্যাগ। যখন আমি ক্যাম্পিং এ যাই, তখন কি করি? আমি অনেকগুলো জিনিস আমার সাথে নেই, যেমন বা উদাহরণস্বরূপ, হ্যাঁ, কি বলছে? ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, নেমলি, সাচ অ্যাজ, লাইক ফিশিং রড, ম্যাসেজ অ্যান্ড আ স্লিপিং ব্যাগ। They are letting him go, তারা তাকে যেতে দিচ্ছে। In other words, অন্যথায় বা অন্য কথায়, he has been sacked, তাকে পদচ্যুত করা হয়েছে। এটা প্যাসিভের স্ট্রাকচার, পারফেক্ট টেন্সের। he has been sacked, এটা হচ্ছে has, he দিয়ে অ্যাপোস্ট্রফি এস এর পরে যদি আমার এই পাশে ভার্বের সাথে আইএনজি থাকে, তাহলে ওই অ্যাপোস্ট্রফি এস এর মানে হচ্ছে হি ইজ। কিন্তু যদি V3 থাকে, তাহলে ওই অ্যাপোস্ট্রফি এস এর মানে কি? হি হ্যাজ। জিনিসটা বোঝেন আপনারা? কি বললাম বুঝতে পারছেন? এই হি দিয়ে অ্যাপোস্ট্রফি এস থাকবে, এরপরে যদি V3 থাকে, তাহলে ওইটার মানে কি? হি হ্যাজ। আর আমার যদি কি থাকে? আইএনজি যুক্ত ভার্ব থাকে, তাহলে ওই অ্যাপোস্ট্রফি এস এর মানে কি? হি ইজ। ইভেন যদি কোনো আইএনজি নাও থাকে, এই পাশে যদি নাউন বা অ্যাডজেক্টিভ থাকে, তাহলেও ওই এস এর মানে হচ্ছে ইজ, হি ইজ। ঠিক আছে, বি ভার্ব মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ইজ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে মেইন ভার্ব হিসেবে বসতে পারে, আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব হিসেবে ইজ বসতে পারে। বাট এরপরে যদি V3 থাকে, তাহলে কিন্তু হ্যাজ হয়। হ্যাঁ, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেটাকে বলা হয়, পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। এরপর দেখেন কানেক্টর ও লিঙ্কিং ওয়ার্ডস 4,
অপ্রত্যাশিত, আশ্চর্যমূলক কোনো কিছু নির্দেশ করতে এই শব্দগুলো ব্যবহৃত হয়। সেন্সটা কি, কোন টাইমে কিসের জন্য? অপ্রত্যাশিত বা আশ্চর্যমূলক কোনো কিছু নির্দেশ করতে। যেমন এনিহাউ, যেভাবেই হোক, এনিওয়ে, যে কোনো উপায়ে, বিসাইডস, তাছাড়া বা ব্যতীত। দেখেন এই ওয়ার্ডটা অনেকে বোঝে না, এই যে বিসাইডস যে ওয়ার্ডটা না, এটা কিন্তু একটা কানেক্টর বা অ্যাজ এ পার্ট অফ স্পিচ এই ওয়ার্ডটা একটা এটাকে কি বলে, কনজাংশনের কাজ করে। কিসের বললাম? কনজাংশন। কিন্তু আরেকটা বিসাইড আছে, দেখবেন এই বিসাইড জাস্ট এসটা থাকে না, সেটা হচ্ছে প্রেপোজিশনের কাজ করে। বিসাইড মানে পাশে, আর এই যে বিসাইডস যেটা এস আছে না, এটার মানে পাশাপাশি। যেমন আমি যদি বলি যে দয়া করে আমার পাশে বসো, প্লিজ স্টে বিসাইড মি, স্টে বিসাইড মি, এই বিসাইড শব্দটা হচ্ছে একটা প্রেপোজিশন, আমার প্রোনাউনের আগে বসতেছে প্রেপোজিশন। কিন্তু এই যে বিসাইডস, এই যে এস আছে, এটা হচ্ছে কানেক্টর বা কনজাংশনের কাজ করে, মানে আলাদা দুইটা সেন্টেন্স বা ক্লজকে এটা কানেক্ট করে। যেমন সে ফুটবল খেলতে পারে, পাশাপাশি ক্রিকেটও খেলতে পারে। এই যে পাশাপাশি বললাম না, এই পাশাপাশি অর্থে বিসাইডস বসে। হি ক্যান প্লে ফুটবল বিসাইডস ক্রিকেট, বিসাইডস হি ক্যান প্লে ক্রিকেট। আমার কথাটা কি কেউ বুঝতে পারছেন আমি কি বললাম? এই বিসাইডের দুইটা ওয়ার্ড দেখবেন, একটা হচ্ছে বিসাইড জাস্ট ই পর্যন্ত, আর একটা হচ্ছে বিসাইডস এস পর্যন্ত। যেটা বিসাইড সেটা হচ্ছে একটা প্রেপোজিশন, তার মানে পাশে। আর এই বিসাইডস যেটা এস আছে যেটা, এটা হচ্ছে একটা কনজাংশন, এর মানে পাশাপাশি, অর্থাৎ ডিভাইডেড করে দেয় একটা জিনিসকে, দুইটা আলাদা ক্লজকে কানেক্ট করে। জানি না বুঝলেন কিনা, বুঝছেন? ওকে, ঠিক আছে। এরপর দেখেন else, however, nevertheless, nevertheless, still, though, although, yet, in any case, in any case, in spite of that, after all the same. ওকে, সো কি কি বলছে, আমি কিভাবে বলতে পারি? anyhow, anyhow, dowry system should be removed from our society. যেভাবেই হোক যৌতুক প্রথা আমাদের সমাজ থেকে দূর করা উচিত। এরপর কি আছে দেখেন, anyway, so you can say that anyway, anyway, we should make people conscious or aware about or against dowry. Besides, the guardian of daughter also must be aware against dowry. Else, else মানে কি দেখেন, আর else, else people can, people can protect to them those who are taking dowry, or you can also say that those who take dowry. However, however, I can say that I greatly oppose this system. Nevertheless, তা সত্ত্বেও, nevertheless, nowadays many women have to take untold torture for their non-payment of dowry. Still, some of the guardians of daughters give dowry and some of the bridegrooms take dowry from daughter's home. Though government has taken so many initiative steps, although people can do that kinds of activities in our society regularly, yet that kinds of things is not prevented. In any case, I can say government should take initiative step against dowry. In spite of all the people, all the people should take proper step. Women should be educated. They should be aware about their dignity and rights. After all, if they can do all these things, we can protect
dowry system from our society. All the same, এর মানে হচ্ছে একই ভাবে বা সবাই একই, এটা কিভাবে বলবো, তা সব এক। তো অল দ্য সেম, এটা এখানে আমি আর আনতে পারতেছি না, যাই হোক। তো এই যতটুকু বললাম বা যা বললাম, আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো কি বোঝা যায়? আমার যে সেন্টেন্স গুলো, মানে বাংলা বুঝতে পারেন তো? হুম। তাহলে এইভাবে আপনারা নিজেরা এক একটা পার্টিকুলার থিমের উপর, আমি তো এটা ইনস্ট্যান্টলি বলছি, আপনারা নিজেরা এক একটা পার্টিকুলার থিমের উপর প্রেজেন্টেশন বা কি বলবো এটাকে, মানে কিছু সেন্টেন্স লিখবেন প্যারাগ্রাফ আকারে, এই লিঙ্কার্স গুলো ইউজ করে। পারা যাবে না? এটা কিসের লিঙ্কার্স? অপ্রত্যাশিত বা আশ্চর্যমূলক কোনো কিছু নির্দেশ করতে এই শব্দগুলো ব্যবহৃত হয়। কি? এনি হাউ, এনিওয়ে, বিসাইডস, এলস, হাউএভার, নেভারথলেস, স্টিল, দো, অলদো, ইয়েট, ইন এনি কেস, ইন স্পাইট অফ দ্যাট, আফটার অল দ্য সেম। দেখেন, একবার যদি এগুলোর ব্যবহার ভালোভাবে শিখে নিতে পারেন, ভালোভাবে জানতে পারেন, দেখবেন যে কোনো কিছু বলতে বা লিখতে আপনার নিজের কাছে মানে অনেক বেশি সাবলীল মনে হবে, আপনার নিজেকে অনেক বেশি ফ্লুয়েন্ট মনে হবে। এখানে আপনারা যারা আছেন অনেকেই প্রেজেন্টেশন দিতে পারেন, প্রেজেন্টেশন দেন, আমার ক্লাসে দিচ্ছেন এরা। তো যারা এই যে প্রেজেন্টেশন দেন, যারা প্রেজেন্টেশন দিতে গেলে বেঁধে যায়, না দেখে যারা কথা বলতে পারেন না, দিতে পারেন না, এই লিঙ্কার্স গুলোর ব্যবহার করলে কি হয় জানেন? আমার একটা সেন্টেন্স মনে পড়তেছে না, আমি যদি একটা লিঙ্কার্স এর ব্যবহার করতে পারি, ওই সেন্টেন্সটা মনে আসে, সময় পাওয়া যায়। আমরা অনেকে আরেকটা কথা বলতে গেলে থেমে গিয়ে কথা বলি, বাট যদি এই লিঙ্কার্স গুলোর ব্যবহার ভালোভাবে বলা যায় বা জানা যায়, তাহলে এই সময়টুকু যে আমার চলে যাচ্ছে এটা বোঝা যায় না, এটা ওই সেন্টেন্সের সঙ্গে কানেক্টেড হয়ে আমার কথাগুলো অনেক ভালো শোনায়। এই জন্য এই লিঙ্কার্স এর ব্যবহার শিখতে হয়, তাহলে অনেক কথা বলায় অনেকটা ফ্লুয়েন্সি আসে, সাবলীল মনে হয়। আমি একটা কথা বললাম, বলার পর একটা আনতে পারতেছি না, সাথে সাথে একটা লিঙ্কার্স ব্যবহার করে দিব, একটা ট্রানজিশনাল ওয়ার্ডের ব্যবহার করবো, দেখবেন মানুষ কথায় কথায় বলে ইউ নো, ইউ নো, ইউ নো। কেন বলে? ওই কথাটাকে বাড়ানোর জন্য, গ্যাপটাকে আরেকটু মানে কাভার করার জন্য। আরেকটা কথা যে সে বলবে সেইটুকু ওই ইউ নো কথাটা বলার মধ্যে ভেবে ফেলে যে আমি এরপরে কি বলতে যাচ্ছি। বুঝতে পারছেন? এটা পড়তে হবে। দেখেন এখানে লেখা আছে হাউএভার দে রিচড আনহার্মড, যাই হোক তারা ভালোভাবে সেখানে পৌঁছে গিয়েছিল। দ্য সিচুয়েশন ইজ আনফেয়ার হাউএভার ইউ লুক এট ইট, আপনি যেভাবেই বলবেন, যেভাবেই অবলোকন করেন না কেন, মানে যেভাবেই দেখেন না কেন, কোনো পরিস্থিতি ভালো নয়। নেভারথলেস, তা সত্ত্বেও বা তবুও পরীক্ষা সফল হয়েছে। দ্য এক্সপেরিমেন্ট সাকসিডেড। I'm sorry to disappoint you, but I'm afraid I cannot come after all. I cannot come after all. মানে সর্বোপরি আমি সবকিছু শোনা সত্ত্বেও, আই এম সরি টু ডিসঅ্যাপয়েন্ট ইউ, হ্যাঁ আমি তোমাকে হতাশ করার জন্য দুঃখিত, কিন্তু আমার আশঙ্কা হচ্ছে আমি হয়তো শেষ পর্যন্ত আসতে পারবো। এরপর দেখেন লিঙ্কার্স অর ট্রানজিশনাল ওয়ার্ড 5, চিন্তা ভাবনা। দেখেন সেন্সটা কেমন, চিন্তা ভাবনা এক পর্যায় থেকে অন্য পর্যায়ে উত্তরণের জন্য এই নিচের ফ্রেজগুলো লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয়। উইথ রেফারেন্স টু, উইথ রেসপেক্ট টু, উইথ রিগার্ডস টু, ইনসিডেন্টালি, বাই দ্য ওয়ে, লেট আস নাও টার্ন টু, রিগার্ডিং, টকিং অর স্পিকিং অফ। এগুলো এগুলো প্রেজেন্টেশনে না হয়ে বিভিন্নভাবে কনভারসেশনে প্রচুর ব্যবহার হয় এই ধরনের লিঙ্কার্স গুলো, মেইনলি কনভারসেশনে। কি কি বলছে? উইথ রেফারেন্স টু, with respect to, with regards to, incidentally, by the way, let us now turn to, regarding, talking or speaking of. Let us now turn to a brief summary of each chapter. Let us now turn to a brief summary of each chapter. চলুন আমরা প্রতিটি অধ্যায়ের সংক্ষিপ্ত সার একটু দেখে নিই। I have nothing to say with regards to your complaint. আমার অভিযোগের ব্যাপারে আসলে আমার কিছুই বলার নেই। উইথ রিগার্ডস টু মানে এই বিষয়ে, এই দিকে। ইনসিডেন্টালি অর বাই দ্য ওয়ে, আই এম নট গোয়িং দিস উইক, প্রসঙ্গক্রমে বলছি, দৈবত ভাবে বলছি, আমি এই সপ্তাহে যাচ্ছি না।
Incidentally, I met one of my boyhood friends in the interview board. ইন্টারভিউ বোর্ডে আমি দৈবাত, হ্যাঁ মানে দৈবাত মানে হচ্ছে হঠাৎ করে আর কি, এরকম সাডেনলি আমার এক ছোটবেলার বন্ধুর সাক্ষাৎ পেয়ে গিয়েছিলাম। কানেক্টর অর লিঙ্কিং ওয়ার্ড 6, পূর্বে আলোচিত কোনো বক্তব্যের ইতি টানতে, এটা কিন্তু প্রচুর ব্যবহার করতে হয় এবং এটা করতেই হবে। আপনি প্রেজেন্টেশন দেন বা কনভারসেশন করেন, আইএলটিএস এর এক্সামে এই এই যে লাস্টে যেটা দেখাচ্ছে, এই যে 6 নাম্বারটা, এটা যদি আপনি ব্যবহার না করেন, আপনার কনক্লুশন পার্টটা যদি সঠিকভাবে না দিতে পারেন, আপনার কখনোই একটা স্পিচ ভালো হয় না। তো দেখেন, পূর্বে আলোচিত কোনো বক্তব্যের ইতি টানতে বা উপসংহার বা সারসংক্ষেপ প্রদান করতে ওয়ার্ড হিসাবে লিঙ্কার্স গুলো ব্যবহৃত হয়। যেমন ইন ব্রিফ, সংক্ষেপে; ইন অল, মোট বা সাকল্যে; টু সাম আপ, এক কথায়; টু সামারাইজ, সংক্ষেপে; ইন শর্ট, সংক্ষেপে; অন দা হোল, সামগ্রিকভাবে; ইন আ নাটশেল, এক কথায়। ঠিক আছে, এই যে টু সাম আপ, টু সামারাইজ, ইন শর্ট, অন দা হোল, ইন আ নাটশেল, ইন ব্রিফ, ইন অল, এগুলো কখন বলতে হয়? যে কোনো একটা প্যারাগ্রাফ, যে কোনো একটা এসে, যে কোনো একটা রিপোর্ট এর ইতি টানতে, শেষ পর্যায়ে আমার এই ধরনের লিঙ্কার্স বা ট্রানজিশনাল ওয়ার্ড গুলো কিন্তু ব্যবহার করতে হয়। বুঝতে পারছেন? টু সাম আপ দ্য বুক ইন অন ওয়ার্ডস, আই উড সে দ্য বেস্ট বুক এভার। বইটি সম্পর্কে এক কথায় বলতে গেলে আমি বলবো আমার পড়া সবচেয়ে ভালো বই। দ্য ওয়েদার হ্যাজ বিন সো ফার গুড অন দ্য হোল, সামগ্রিকভাবে এ পর্যন্ত আবহাওয়া খুবই ভালো ছিল। এবার দেখেন, লিঙ্কিং বা ট্রানজিশনাল ওয়ার্ড ব্যবহার করে বড় বাক্য কিভাবে করছে দেখেন। অন দ্য হোল, অন দ্য হোল এটার মানে কি? সামগ্রিকভাবে, মানে কি? সামগ্রিক ভাবে, এটার মানে কি বলেন? সামগ্রিক ভাবে। We are going through a horrendous situation because of corona pandemic now. We are going, আমরা যাচ্ছি, through a horrendous situation মানে are going, present continuous tense, through প্রেপোজিশন, মধ্য দিয়ে, আ হরেন্ডাস সিচুয়েশন মানে ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি এই করোনা মহামারীর কারণে, বর্তমান সময় মানে বলছে যে সামগ্রিকভাবে উই আর গোয়িং থ্রু আ হরেন্ডাস সিচুয়েশন বিকজ অফ করোনা প্যান্ডেমিক নাও। ইট ড্রাগস ডাউন অলমোস্ট এভরি অ্যাচিভমেন্ট অ্যান্ড ডেভেলপিং contribution that raised up rapidly before the corona ক্লজ অন আস। বাংলা অর্থ কি? ইট ড্রাগস ডাউন অর্থাৎ এটা থামিয়ে দিয়েছে, অলমোস্ট এভরি অ্যাচিভমেন্ট, প্রায় সকল অর্জন, অ্যান্ড ডেভেলপিং কন্ট্রিবিউশন, এবং এই যে উন্নয়নের অবদান, দ্যাট রেইজড আপ র্যাপিডলি, যেটা দ্রুত গতিতে উঠেছিল, মানে যে ধরনের আমাদের দেশে যে ধরনের ডেভেলপমেন্ট হচ্ছে, হ্যাঁ, এই ডেভেলপমেন্ট, এই যে পদ্মা সেতু তৈরি হচ্ছিল করোনার আগেই, তাই না? তো এই ডেভেলপমেন্ট গুলো হঠাৎ করে করোনা প্যান্ডেমিকে এসে অনেকটা থামিয়ে দিয়েছে, সেটা বলছে যে দ্যাট রেইজড আপ, যেটা উঠেছিল, যেটা হয়েছিল র্যাপিডলি বিফোর দ্য করোনা ক্লজ অন আস। হ্যাঁ, ফর ইনস্ট্যান্স, ফর ইনস্ট্যান্স বলেন তো এটার মানে কি? কারো মনে আছে কিনা? হুম, উদাহরণস্বরূপ, রাইট, থ্যাংক ইউ, ওই তো মনে আছে। উই ক্যান সে ইট কজেস লেদাল ড্যামেজ টু আওয়ার ইকোনমি, এডুকেশন, ট্রান্সপোর্টেশন, হেলথ, ইনক্লুডিং ডেইলি লিভিংস। অন দ্য আদার হ্যান্ড, অন্য কথায়, ইট হ্যাজ আ বেটার ইম্প্যাক্ট অন দ্য টেকনোলজি সেক্টর, বলছে এই আমার যে জিনিসগুলো ড্যামেজ করেছে সেগুলোর কথা এখানে বলছে, যে ইকোনমি, এডুকেশন, ট্রান্সপোর্টেশন, হেলথ, এগুলো ক্ষতি হয়েছে। আবার বলছে যে আরেকটা দিক থেকে আমার এটা ডেভেলপমেন্ট এসেছে, করোনা প্যান্ডেমিক, কোনো একটা দুয়ার বন্ধ হলে আরেকটা দুয়ার খুলে যায়, তাই না? বলছে অন দ্য আদার হ্যান্ড, ইট হ্যাজ আ বেটার ইম্প্যাক্ট অন দ্য টেকনোলজি সেক্টর, মেইনলি অন অনলাইন বেসড বিজনেস, অ্যান্ড that increases the involvement of youth heavily to this sector. To sum up, এই যে এন্ডিং টানতে গেলে বা শেষ করতে গেলে আমার এই ধরনের লিঙ্কার্স এর ব্যবহার করতে হয়। The whole situation, the increasing technology sector is making a good impact on the world economy. Furthermore, furthermore, furthermore মানে কি বলেন তো? কে বলতে পারবে? হুম,
যাই হোক, মানে অধিকন্ত উপরন্ত যাই হোক, মানে বিষয়টা হচ্ছে ফার্দার বলি না যে ফার্দার যদি তুমি এই কাজটা করো, মানে আবারও, তারপরেও, বিষয়টা এরকম, বুঝতে পারছেন? বলি না আমরা কথায় কথায় বাংলাতে বলি যে ফার্দার যদি এই কাজটা করো তোমাকে কিন্তু আমি পিটাবো। সো ফার্দার মানে কি, সতর্ক করে দিচ্ছে যে আবারও যদি তুমি এটা করো, বিষয়টা হচ্ছে এটা, তাই না? সো বলছে যে ফার্দারমোর টেলিমেডিসিন হ্যাজ taken an extensive area in this technological sector that helps us to maintain social distance needed this time. However মানে তথাপিও, it also has a bad impact, like it reduces our emotions, thinking power, manual performance. এই এই করোনা প্যান্ডেমিকের ফলে কি হয়েছে, আমাদের এই যে কি বলে, কমিয়ে দিয়েছে কোনটা, আমাদের যে ইমোশন, থিঙ্কিং পাওয়ার, ম্যানুয়াল পারফরমেন্স। অনেক এআই তৈরি হয়েছে, তাই না? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে। সো আফটার অল, সর্বোপরি, it could be light in the pandemic darkness. Hence, we should be careful in using technology based opportunities. বলেন তো হেন্স মানে কি? সুতরাং, সো হেন্স, সো হেন্স, এই ওয়ার্ড গুলো আমাকে বুঝতে হবে। তো দেখেন এখানে বাংলাটাও দেওয়া আছে। তো এই বিষয়গুলো আমাদের ভালোভাবে নিতে হবে, ভালোভাবে বুঝতে হবে। এটা বুঝতে পারলে আমরা ভালোভাবে বিভিন্ন সেন্টেন্স ট্রান্সলেশন করতে পারবো। তাহলে এইখানে আমি আপনাদেরকে কভার করলাম কি কি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, প্যাসিভ ভয়েস, এরপর ছিল ভার্বের যে ব্যবহারগুলো, মানে জেরান্ড ইনফিনিটিভ পার্টিসিপল, আর এই লিঙ্কার্স বা ট্রানজিশনাল ওয়ার্ড। এই 4টা ক্লাসে আমি এটা দেখালাম আজকে পর্যন্ত। এরপর আমাদের কিছু রিয়েল লাইফ প্রজেক্ট করতে হবে। সেটা হচ্ছে আমাদের কিছু প্র্যাকটিক্যাল সেন্টেন্স বের করতে হবে, ট্রান্সলেশন করতে হবে। যেমন আমি একটু দেখাই দিই আজকে। দেখেন, যে কোনো বাক্য তৈরির সাধারণ স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্ট। এটা তো আমরা সবাই জানি নাকি? ফর মেকিং এনি কাইন্ডস অফ সেন্টেন্স উই নিড টু মেনটেন দিস স্ট্রাকচার, রাইট? সো রিটেন ইংলিশে বড় বড় বাক্য তৈরির ক্ষেত্রে কয়েকটি ফর্মুলা বিশেষ গুরুত্ব বহন করে, যেগুলো আমাদের স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। প্রথমে সাবজেক্ট বের করতে হবে। কে, কারা, কাদের দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই সাবজেক্ট হবে। কি দিয়ে? কে, কারা, কাদের, কে, কারা, কাদের দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে সাবজেক্ট বলে। ভার্ব বের করার সহজ নিয়ম হলো কি করছে এই উত্তরটা নিতে হবে। অর্থাৎ কে, কারা, কাদের মানে যারা সেখানে আছে তারা কি করছে, তাদের কাজটা কি, সেটাই তো ভার্ব। যেমন রিপন ফুটবল খেলছে, যদি বলা হয় রিপন কি করছে, খেলছে, প্লেইং, দ্যাট ইজ ভার্ব, প্লে। হ্যাঁ, অবজেক্ট বের করার জন্য কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। অবজেক্ট যদি না থাকে, এটা সবসময় মনে রাখবেন, বাকি অংশ অ্যাডভার্বিয়াল। মানে একটা সেন্টেন্সের ফাংশন আমি আপনাদের বলছিলাম না যে একটা সাবজেক্ট লাগে, ভার্ব লাগে, দেন এক্সটেনশন মানে অতিরিক্ত অংশ। এই এক্সটেনশনের জায়গাটাতে আমার কখনো অবজেক্ট হতে পারে, কখনো কমপ্লিমেন্ট হতে পারে, কখনো অ্যাডভার্ব থাকতে পারে। যেখানে অবজেক্ট থাকে সেখানেও কিন্তু অ্যাডভার্ব থাকে, আবার অবজেক্ট না থাকলেও অ্যাডভার্ব থাকে, আর কমপ্লিমেন্ট থাকলে সেখানে আর অবজেক্ট থাকে না। অর্থাৎ অবজেক্ট জিনিসটা কি আপনারা বোঝেন ভালোভাবে? অবজেক্ট আর অ্যাডভার্ব জিনিসটা, মানে এইটা কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে দরকার হয়। এই ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্বের ব্যবহার, গত ক্লাসে আমি আপনাদের যে ভার্বের কথা বলছিলাম, ভার্বের বিষয় দেখাচ্ছিলাম, এই ভার্বের ভিতরে আমি বলছিলাম যে আমাদের আমি তো কথা বলছিলাম মেইনলি নন ফাইনাইট ভার্ব নিয়ে, তাই না? যে জেরান্ড ইনফিনিটিভ পার্টিসিপল, এটা নিয়ে কথা বলছিলাম না? নন ফাইনাইট ভার্ব ছিল যেটা জেরান্ড ইনফিনিটিভ পার্টিসিপল। কিন্তু এই ফাইনাইট ভার্ব কিন্তু দুই প্রকার। কি কি? প্রিন্সিপল আর অক্সিলারি। তো এই যে প্রিন্সিপল যে ভার্বটা, প্রিন্সিপল যে ভার্ব, এই ভার্ব আবার দুই প্রকার। এই প্রিন্সিপল ভার্ব, এক নাম্বার হচ্ছে ট্রানজিটিভ, আরেকটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব, এই ট্রানজিটিভ ভার্ব কাকে বলে আর ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে, এই জিনিসটা খুবই সিম্পল, বাট আমরা অনেকেই বুঝি না। এটা হচ্ছে যে সেন্টেন্সে অবজেক্ট থাকে
সেই সেন্টেন্স এর ভার্বকে ট্রানজিটিভ ভার্ব বলে। যে সেন্টেন্সে অবজেক্ট থাকে না সেই সেন্টেন্সের ভার্বকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। মনে করেন আমি এরকম একটা সেন্টেন্স লিখলাম, হি রিডস। এই সেন্টেন্সটার জাস্ট বাংলা অর্থ কি? সে পড়ে। এবার আমি যদি বলি হি রিডস আ বুক, সে একটা বই পড়ে। এই যে একটা সেন্টেন্স লিখলাম, এটা আমার একটা কমপ্লিট সেন্টেন্স। কথাটা কি বুঝতে পারছেন? এই সেন্টেন্সের অবজেক্ট কি? এ বুক। আমি বুঝবো কিভাবে এটা অবজেক্ট? এই রিডসকে প্রশ্ন করেন যে কি পড়ে, কাকে পড়ে? কি পড়ে? মানুষটা কি পড়ে? বই পড়ো। তো কোনো সেন্টেন্সের ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। আর যে সেন্টেন্সে অবজেক্ট থাকে সেই সেন্টেন্সের ভার্বটাকে বলা হয় এই ট্রানজিটিভ ভার্ব। এবং এটা এটা কিন্তু ভয়েস চেঞ্জের একটা নিয়ম, যে যদি ট্রানজিটিভ ভার্ব না হয় তাহলে সেই সেন্টেন্সকে কিন্তু ভয়েস চেঞ্জ করা যায় না। কেমন জানেন? মনে করেন এই সেন্টেন্সটার আমি যদি ভয়েস চেঞ্জ করি, সেন্টেন্সটা এরকম হয় যে আ বুক ইজ রেড বাই হিম, এরকম এটার প্যাসিভ ভয়েস। কিন্তু আমি যদি এরকম একটা সেন্টেন্স লিখি, হি রিডস ইন দা ওপেন এয়ার, এর মানে হচ্ছে যে সে খোলা বাতাসে পড়ে। মনে করেন আমরা অনেকে বাসায় বসে থেকে, বাসায় রুমের ভিতর না পড়ে ছাদের উপর গিয়ে বই পড়ি না? অনেকে পড়ি না? খোলা মাঠে গিয়ে বই পড়ি না? ক্লাসরুমে না থেকে বিভিন্ন ইসে, এটাকে কি বলে, পার্কিং প্লেসে বই পড়ি না? তো আমি বললাম যে সে আহ খোলা বাতাসে বই পড়ে, বা খোলা আকাশের নিচে, ইন দা ওপেন এয়ার না বলে আমি যদি বলি স্কাই, হি রিডস ইন দা ওপেন স্কাই। হ্যাঁ, ইন না বলে আমি এখানে বললাম যে আন্ডার, তাহলে আমার সেন্টেন্সটা পুরোপুরি কমপ্লিট হলো। হি রিডস আন্ডার দ্য ওপেন স্কাই, অর্থাৎ সে খোলা আকাশের নিচে বই পড়ে। এখন এই যে রিডস, এই রিডস কিন্তু আমার ট্রানজিটিভ ভার্ব না। কেন ট্রানজিটিভ না? এই আন্ডার দ্য ওপেন স্কাই এটা আমার একটা এক্সটেনশন, বাট দিস ইজ নট আ অবজেক্ট। আমি কি এই রিডকে প্রশ্ন করে বলতে পারবো যে কি পড়ে, কাকে পড়ে? যেমন এখানে কি পড়ে, বই পড়ে। এটা কি পড়ে বললে এটা মিলবে? কি পড়ে খোলা আকাশের নিচে পড়ে, কাকে পড়ে খোলা আকাশের নিচে পড়ে, এটা কি মিলবে? এটা মিলবে কিভাবে বলেন তো? আমার কথা কি কেউ বুঝতেছেন? এটা এটা মিলবে কিভাবে? মিলবে কিভাবে তাহলে? এটা কোথায় পড়ে, মানে কি কাকে দিয়ে হবে না, এটা হবে কি দিয়ে? কোথায় দিয়ে, হয় আর দিয়ে আমাকে প্রশ্ন করতে হবে। মানে সে পড়ে, কি পড়ে কাকে পড়ে বললে হবে না, আমার কি বলতে হবে? সে কোথায় পড়ে। কোথায় পড়ে? আকাশের নিচে বসে পড়ে। তাহলে এই কোথায় পড়ে দিয়ে যদি আমার কোশ্চেনটা আসে, তাহলে সেটা আমার কোনো অবজেক্ট না, সেটা হচ্ছে একটা অ্যাডভার্ব। ভার্বকে কোথায়, কখন, কিভাবে দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়। আর এই যেখানে অ্যাডভার্ব থাকে সেটা কোনো ট্রানজিটিভ ভার্ব না, মেইন ভার্ব না, সেটাকে বলা হয় একটা ইনট্রানজিটিভ ভার্ব। এবং এই সেন্টেন্সের কোনো প্যাসিভ করা যায় না। আমার কথা কি বুঝতে পারছেন? আমি যদি বলি হি গোস, সে যায়। কোথায় যায়? টু স্কুল, সে স্কুলে যায়। তাহলে এটা কি যায়, কাকে যায় বললাম? না, কোথায় যায় বললাম। তার মানে টু স্কুলটা কি? একটা অ্যাডভার্ব, এটা কোনো অবজেক্ট না। এই সেন্টেন্সটা সেই স্কুলে যায় কেউ কেউ প্যাসিভ করে দিতে পারবে না আপনাকে। আপনি যদি কাউকে বলেন এটা প্যাসিভ করে দাও, তো এটা কোনো প্যাসিভ হবে না। কারণ কি? এই গোসটা একটা ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ মানে কি আমি বুঝবো কিভাবে? যে সেন্টেন্সের কোনো অবজেক্ট থাকে না সেই সেন্টেন্সের ভার্বকে ইনট্রানজিটিভ ভার্ব বলে। আমার যদি এখানে সেন্টেন্সটা শুধু এতটুকুও থাকতো, হি রিডস, এটুকু কিন্তু একটা সেন্টেন্স। সাবজেক্ট আর ভার্ব হলেই সেন্টেন্স হয়ে যায়। অবজেক্ট যে ম্যান্ডেটরি লাগবে এরকম না, এক্সটেনশন যে লাগবে এরকম না। সাবজেক্ট আর ভার্ব বলে আমার একটা সেন্টেন্স হয়ে যায়, ইভেন সাবজেক্টও লাগে না। আমি যদি জাস্ট বলি রিড, রিড মানে কি? পড়ো। মানে কি? পড়ো, একটা ইম্পারেটিভ সেন্টেন্স। একটা ওয়ার্ডেও জাস্ট একটা ভার্ব বসালেও একটা কমপ্লিট সেন্টেন্স হয়ে যায়। তো যাই হোক, আমি কি বিষয়টা বোঝাতে পারছি? ট্রানজিটিভ ভার্ব কাকে বলে এবং ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে? যে সেন্টেন্সে অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলে। বুঝবো কিভাবে? একটা সেন্টেন্সের ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা আমার অবজেক্ট। যদি উত্তর না পাওয়া যায় তাহলে সেখানে অবজেক্ট থাকবে না, সেখানে অ্যাডভার্ব থাকে। অ্যাডভার্ব মানে কি? অবজেক্ট যদি না থাকে, ভার্বকে কোথায়, কখন, কিভাবে দ্বারা প্রশ্ন করলে অ্যাডভার্ব পাওয়া যায়। আবার একটা সেন্টেন্সে অবজেক্টও থাকতে পারে, অ্যাডভার্বও থাকতে পারে। যেমন আমি এটা বলতে পারি না, হি রিডস আ বুক আন্ডার দ্য ওপেন এয়ার, সে খোলা বাতাসের নিচে একটা বই পড়ে। এখানে কিন্তু আমার অবজেক্ট আছে, আবার অ্যাডভার্বও আছে, দুটোও থাকতে পারে। আমার কথা কি বুঝতে পারছেন? কি বললাম? এগুলো বুঝতে হয়, এগুলো গ্রামারের ফাংশন। ডিপলি গ্রামারকে এইভাবে বুঝতে হয়।
তাই এখানে লেখা আছে যে অবজেক্ট না থাকলে বাকি অংশ অ্যাডভার্ব। আমরা অনেকে এরকম বিভিন্ন বই, এইসব বই আপনি পাবেন, আপনি দেখলে মনে করবেন কি যে আমি নিজে নিজে পারি, কিন্তু দেখেন নিজে নিজে সবসময় সবকিছু পারা যায় না। এই যে আমি বিষয়টাকে খুলে বললাম, একটা টিচার যদি আপনাকে না দেখায় একটা গ্রামার বই পড়ে, আপনি কখনোই একটা ল্যাঙ্গুয়েজকে ভালোভাবে ডেভেলপ করতে পারবেন না, বুঝতে পারবেন না ওই ওয়ার্ডটারই মিনিং কি, ট্রানজিটিভ জিনিসটা কি, ইনট্রানজিটিভ জিনিসটা কি, এতটুকুই বুঝতে পারবেন না। তো এই জিনিসগুলো এইভাবে বুঝতে হয়, ক্লিয়ার করতে হয়। ক্লাস রেকর্ড গুলো আরেকবার দেখবেন। এরপর বলছে সবশেষে যা থাকবে কনজাংশন, কানেক্টর বা অ্যাডভার্বিয়াল ক্লজ। আচ্ছা, এবার এখানে একটা সেন্টেন্স আছে, যেমন দেখেন, দেশের উন্নয়নে প্রতিটি ক্ষেত্রে নারীরা তাদের যোগ্যতা ও দক্ষতার স্বাক্ষর রাখছে। এখন এইটা আমি ইংলিশে ট্রান্সলেট করব। ইংলিশে ট্রান্সলেট করতে গেলে আমি আবারও বলছি, আগে আসবেন ভার্বের কাছে, এবং এই কথা আমি বারবার বলছি যে ভার্ব একটা সেন্টেন্সে লাস্টে থাকে। কোথায় থাকে? বাংলা সেন্টেন্সে ভার্ব লাস্টে থাকে, ইংলিশে থাকে হচ্ছে সাবজেক্টের পর। তাহলে এখানে ভার্বটা হচ্ছে স্বাক্ষর রাখছে। এবার এই স্বাক্ষর রাখছে কে প্রশ্ন করেন কি দিয়ে? এই যে কে, কারা, কাদের, মানে কে স্বাক্ষর রাখছে বা কারা রাখছে, কারা রাখছে, কে রাখছে, তাহলে সাবজেক্টটা কি হবে? নারীরা। সাবজেক্টটা হচ্ছে নারীরা। এবার কি আগে তাহলে আপনি বসান নারীরা, তাহলে ইংলিশটা কি যে দা উইমেন। এবার স্বাক্ষর রাখছে, তাহলে এটা কোন টেন্স? টেন্স ধরতে হবে, কোন টেন্স? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, করছে, রাখছে। এরকম বলছি না কিন্তু আমি যে রেখেছে, রাখছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আর কিপিং সাইন, স্বাক্ষর রাখছে ইংরেজি কি? আর কিপিং সাইন। এই স্বাক্ষর শব্দটা কিন্তু জাস্ট একটা নাউন, আমার মেইন ভার্ব হচ্ছে রাখা, রাখা ইংরেজি কিপ। সো আর কিপিং সাইন, ঠিক আছে? তাহলে এরপরে কি কিসের, এই সাবজেক্ট আর ভার্ব বসানোর পর বাংলা সেন্টেন্সকে যখন আপনি ইংলিশে ট্রান্সলেট করবেন, সাবজেক্ট আর ভার্ব বসানোর পর লাস্টের দিক থেকে করতে করতে ফার্স্টের দিকে আসবেন, যে কিসের স্বাক্ষর রাখছে আগে এটা বসান, তাদের যোগ্যতা ও দক্ষতা। এরপরে কোথায়? দেশের উন্নয়ন, এটা আরো পরে বসান। অর্থাৎ সাবজেক্ট আগে বসাবো যখন ইংলিশে সেন্টেন্স করবো, তারপর ভার্ব, তারপরে আমার লাস্টের দিক থেকে করতে করতে আমি ফার্স্টের দিকে আসবো। বুঝতে পারছেন? হ্যাঁ, তাদের তাদের যোগ্যতা ও দক্ষতা, তাহলে এই দুটো শব্দের ইংলিশ কি? দেয়ার কি কোয়ালিফিকেশন অ্যান্ড স্কিল্ড, দেয়ার কোয়ালিফিকেশন অ্যান্ড স্কিল্ড। এবার কোথায় রাখছে? দেশের উন্নয়নে। তাহলে উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে, তাহলে আগে এইটা বসাতে হবে, প্রতিটি ক্ষেত্রে, ইন অল সেক্টর অফ কান্ট্রিজ ডেভেলপমেন্ট অর অফ ডেভেলপিং কান্ট্রি। এইভাবে কথাগুলো বলতে হবে, বিভিন্ন ভাবে একটা কথাকে প্রাফেস করা যায়, আপনি বিভিন্ন ওয়েতে এই কথাগুলোকে লিখতে পারবেন, মানে অবজেক্টের অংশটা। বাট সাবজেক্ট ভার্বকে যেন, মানে সাবজেক্ট ভার্ব যেন ঠিক থাকে, এখানে আপনার ফোকাস করতে হবে। ভার্বটাকে যদি সঠিক টাইম ধরে বলতে না পারেন বা লিখতে না পারেন, আপনার কখনো সেন্টেন্স কারেক্ট হবে না, ঠিক আছে? এবং এই ধরনের সেন্টেন্স গুলো কিন্তু আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। দেখেন রূপালী ব্যাংক অফিসার পদের পরীক্ষা 2018-তে এটা এসেছে। তাহলে কি লেখা আছে দেখেন, সাবজেক্ট বের করার জন্য প্রশ্ন করুন কে রাখছে, মহিলারা। এবার ভার্ব কি? কিপিং, রাখছে। অবজেক্ট কি? অবজেক্ট বের করার জন্য প্রশ্ন করুন কি বা কাকে দিয়েছে, মহিলারা কি রাখছে, তাদের যোগ্যতা ও দক্ষতার স্বাক্ষর, দেয়ার সাইন অফ স্কিল অ্যান্ড কোয়ালিফিকেশন, দেয়ার সাইন অফ স্কিল অ্যান্ড কোয়ালিফিকেশন। তাহলে কিপিং দেয়ার সাইন অফ স্কিল অ্যান্ড কোয়ালিফিকেশন। এবার কি? অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, মানে কোথায় রাখছে, প্লেসটাকে বলতে হবে, যে প্রতিটি ক্ষেত্রে, কোন জায়গার ক্ষেত্রে, দেশের উন্নয়নের ক্ষেত্রে। তাহলে আমার কি বলছে পরের সেন্টেন্স গুলো দেখেন, প্রতিটি ক্ষেত্রে, ইন এভরি সেক্টর, দেশের উন্নয়নের, ওই যেটা আমি বলছিলাম কান্ট্রিজ ডেভেলপমেন্ট। এর তাহলে টোটাল সেন্টেন্সটা কি দাঁড়াচ্ছে? উইমেন আর কিপিং দেয়ার সাইন of skill and qualification in every sector of country's development. Women are keeping women are keeping their sign of skill and qualification in every sector of the country's development. তাহলে আমি কি আপনাদের বোঝাতে পারলাম জিনিসগুলো কিভাবে করতে হবে? তো এই আমরা একটা ইয়ে করলাম, রিয়েল লাইফ প্রজেক্ট করলাম। তো এইভাবে আমাদের আরো অনেকগুলো সেন্টেন্স ভেঙে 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 ট্রান্সলেশন করতে হবে। তো একবারে সব করতে গেলে হবে না, তার আগে আপনারা এই যে লিঙ্কিং ওয়ার্ডের যে ফাংশনগুলোর কথা বললাম এগুলো দেখে আসেন। আর আমি আগামীকালও আপনাদের ক্লাস নিব, আগামীকাল ক্লাস হবে রাত 10টায়। আমি চাচ্ছি এইগুলো ভালোভাবে কভার করতে আপনাদের, ঠিক আছে? আগামীকাল রাত 10টায় আপনাদের ক্লাস হবে। আগে থেকে বলে রাখলাম, সবাই টাইম মেনটেন করে জয়েন করবেন। আমরা আগামীকালকের ক্লাসে ওই যে পিডিএফটা দিয়ে দিন আজকে। হ্যাঁ পিডিএফ পাঠিয়ে দিব।